পিসি বিল্ড করলেই র্যাম ফ্রি, এমনটা যদি হতো কল্পনা করছি না, এটা এখন আর কল্পনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অ্যাকচুয়ালি পিসি বিল্ড করলে র্যাম ফ্রি পাচ্ছেন। এটা দিচ্ছে কি পিকিউএস। অসম্ভবকে সম্ভব করা অনেকের কাজ হলো, পিকিউএস কিন্তু এবার করেই দেখালো অসম্ভবকে সম্ভব। বিকজ অফ এই বর্তমান বাজারে র্যাম এসএসডির যেই প্রাইস, পিসি বিল্ড করা এখন অনেকের কাছে স্বপ্নে পরিণত হয়েছে। বাট পিকিউএস এটাকে আরো সহজ করে দিল আপনাদের জন্য। আমার সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা পারচেস করলে র্যাম পেয়ে যাবেন একেবারে ফ্রি। বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা ভিজিট করতে পারেন পিকিউএস এর অফিসিয়াল ওয়েবসাইট pqs.com.bd।